অন্ধ্রপ্রদেশের নেলোর জেলার সঞ্জিত কোন্ডার বলে একটি ছেলে অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহরে গিয়েছিল বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন পড়বে বলে। তার বাবা মায়ের ইচ্ছা ছিল যে ছেলে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন কোর্স করে বড় কোনো কোম্পানিতে উচ্চ পদে চাকরি করবে, কিন্তু সঞ্জিত কিন্তু কোর্স কমপ্লিট করেনি। মাঝ রাস্তায় সঞ্জিত কোর্স ছেড়ে দিয়ে মেলবোর্নের রাস্তায় একটি চায়ের দোকান খুলে বসে। আপনারা খুব অবাক হচ্ছেন যে এখান থেকে এত টাকা খরচ করে গিয়ে বিদেশে গিয়ে কোর্স কমপ্লিট না করে চায়ের দোকান কেন খুলে বসলো। তার বাবা মাও খুব হতাশ হয়েছিল, কিন্তু আশ্চর্যের আরও কিছু বাকি ছিল। সেই সঞ্জিত প্রথম বছরেই সেই চায়ের দোকান থেকে কত টাকা রোজগার করেছিল জানেন? 1.5 কোটি টাকা। আর আজকে তার সেই চায়ের দোকানের বার্ষিক আয় 5 কোটিরও ওপরে, অর্থাৎ মাসে 40 লক্ষ টাকার বেশি আয় করে একটি চায়ের দোকান থেকে। কল্পনা করতে পারেন? সঞ্জিত কিন্তু ঠিকই দেখেছিল এবং তার চিন্তা পরিকল্পনা একদম সঠিক ছিল। সে দেখেছিল যে অস্ট্রেলিয়ায় প্রতি 100 মিটারে একটা করে কফি শপ আছে, কিন্তু কোনো চায়ের দোকান নেই। অথচ অস্ট্রেলিয়ায় ভারতীয় এবং এশীয় মানুষ প্রচুর বসবাস করে এবং তারা কফির চেয়ে চাটাই বেশি পছন্দ করে। এবং চা বলতে আমরা যে চা বুঝি, ভারতীয় চা অর্থাৎ ফোটানো চা, সেই চা কিন্তু সেখানে পাওয়া যায় না। সেখানে চা বলতে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে দুধের মধ্যে টি ব্যাগ দিয়ে চা। সেই চায়ের কিন্তু কোনো টেস্ট নেই। আমরা ভারতীয়রা যে মশলা টি খাই সেটা চা, চিনি, দুধ এবং তার সঙ্গে আদা এবং এলাচ দিয়ে যে সুন্দর একটা টেস্টফুল চা হয়, সেই চা কিন্তু সেখানে পাওয়া যায় না। আজকাল তো তন্দুর চাও এখানে খুব পপুলার হয়েছে। তো সঞ্জিত কিন্তু সেইটা সেখানে দেখতে পাইনি এবং দেখেছিল যে এটাই এখানে একটা বিরাট ডিম্যান্ড এবং সাপ্লাই যে চিন্তা ভাবনাটা দিয়েই ব্যবসা প্রত্যেকেই শুরু করে, সেইখানে সে দেখেছিল যে এখানে এই ধরনের চায়ের ডিম্যান্ড আছে অথচ সাপ্লাই নেই। তো সে যে মুহূর্তে ভেবেছে, সে কিন্তু অপেক্ষা করেনি যে কোর্স কমপ্লিট করে তারপর ব্যবসা করবে। সে সঙ্গে সঙ্গে কোর্স ছেড়ে দিয়ে সেই ব্যবসাটা শুরু করে এবং আজকে সে প্রতিষ্ঠিত হয়ে যায়। এবং তার আরও পরিকল্পনা আছে যে অস্ট্রেলিয়ার বিভিন্ন শহরে তার চায়ের দোকানের আরও ব্রাঞ্চ খোলার, এবং সেটা যদি সে করতে পারে তাহলে আগামী কয়েক বছরে তার এই 5 কোটি আয় 10, 15, 20 কোটিতেও পৌঁছতে পারে। তো ভেবে দেখুন, সে কিন্তু কোর্স করে কি এত টাকা রোজগার, একটা কোনো বড় চাকরি করে কি এত টাকা রোজগার করতে পারতো? আজকের কিন্তু সে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটা নিয়েছিল বলেই আজকে সে প্রতিষ্ঠিত হয়েছে। তো আমিও সেইটাই আপনাদের কাছে বলতে চাই যে আপনারা যদি কোনো পরিকল্পনা করে থাকেন তাহলে অবশ্যই সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিন এবং সঠিকভাবে এগোন। না হলে আপনি যদি পরিকল্পনা করে ভাবেন যে আজ নয় কাল করব, কাল নয় পরশু করব, কি পরের বছর করব, ততদিনে কিন্তু আরও 5 জনও একই চিন্তা ভাবনা করছে এবং হয়তো আপনি দেখবেন আপনি যেটা করতে চাইছিলেন সেটা আরেকজন আপনার লোকালিটিতে করে সেই ব্যবসা নিয়ে চালু করে দিয়েছে। তখন আপনার সমস্ত পরিকল্পনা এবং উদ্যম সব শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা যদি সত্যিকারের কোনো স্টার্ট আপ বিজনেস চালু করতে চান তাহলে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিন। এটাই আমার আপনাদের কাছে বলার উদ্দেশ্য এবং এই ইন্সপিরেশনাল কাহিনীটা এই কারণেই আপনাদের বললাম। নমস্কার বন্ধুরা, আমি উৎপল চক্রবর্তী। আমার চ্যানেলে আমি এই ধরনেরই কিছু জেনুইন বিজনেস আইডিয়া নিয়ে প্রতিটা ভিডিও তৈরি করি, কারণ আমি চাই আপনারা যদি জীবনে প্রতিষ্ঠিত হতে চান তো জেনুইন কিছু বিজনেস স্টার্ট আপই করা উচিত। কোনো এরকম আপনি ইউটিউবে হয়তো অনেক কিছু দেখতে পাবেন, অনেকে অনেক ধরনের ভিডিও বানায়। কেউ বলে এই লিঙ্কটা ক্লিক করে আপনি লক্ষ লক্ষ টাকা রোজগার করুন, বা এইখানে কপি পেস্ট টাস্ক করে আপনি এত হাজার হাজার টাকা রোজগার করুন, বা
আপনি কোনো গেম অ্যাপ থেকে এত টাকা রোজগার করুন, সেগুলো কিন্তু খুব একটা কাজের দেয় না, কারণ মোস্টলি সেগুলো ইউজলেস। তো যদি জেনুইন কিছু করতে চান এবং জেনুইন বিজনেস করে জীবনে প্রতিষ্ঠিত হতে চান, তাহলে উম, কিছু ইনভেস্টমেন্ট এবং পরিশ্রমের দ্বারা আসল ব্যবসা করুন, কোনো রকম শর্টকাট পদ্ধতিতে যাবেন না। তো চলুন আজকের যেমন আমি আগের ভিডিওতেও বিভিন্ন ধরনের ব্যবসার মডেল আপনাদের কাছে দেখিয়েছি বা বলেছি, আজও আমি একটা নতুন বিজনেস আইডিয়া নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো সেটার সম্বন্ধে ডিটেলসে আপনাদের বলতে চাই। এই ব্যবসাটাকে বিশেষভাবে পরিচিত হচ্ছে ক্লাউড কিচেন নামে বা অনলাইন কিচেন। আজকালকার যুগেতে আপনি দেখবেন লোকে বাড়িতে বসে অ্যাপের মাধ্যমে বিভিন্ন খাবার অর্ডার করে। সেই খাবারগুলো কিন্তু তারা করে কোন অ্যাপের থ্রু দিয়ে? না, জোম্যাটো, সুইগি বা ফুড পান্ডা। সেই জোম্যাটো, সুইগি, ফুড পান্ডা কিন্তু নিজেরা খাবার তৈরি করে না, তারা হচ্ছে সার্ভিস অ্যাপ। তারা তাদের অ্যাপের মধ্যে বিভিন্ন রেস্টুরেন্টের এবং এই ক্লাউড কিচেনদের খাবারের অ্যাডভার্টিজমেন্ট করে এবং আপনি সেইখান থেকে চুজ করেন, এবং চুজ করে আপনি যখন সিলেক্ট করে সেটা পেমেন্ট করেন, তখন সেই খাবারের অর্ডারটা সেই পার্টিকুলার ক্লাউড কিচেন ওনারের কাছে চলে যায় এবং সেই ওনার সেই খাবারটা তৈরি করে ওই জোম্যাটোর ডেলিভারি বয়ের হাতে দিয়ে দেয়। সেই জোম্যাটোর ডেলিভারি বয় এসে আপনাকে খাবারটা দিয়ে যায়। তো জোম্যাটো শুধু সার্ভিস অ্যাপ, বাকি খাবার তৈরি করে এই ক্লাউড কিচেন ওনাররা। তো সেই ধরনের আপনি একটা ক্লাউড কিচেন আপনি আপনার বাড়িতেও বানাতে পারেন, অথবা একটা ছোটোখাটো জায়গা ভাড়া নিয়েও করতে পারেন। তার জন্য আপনার কোনো মল বা কোনো বিশেষ লোকালিটির দরকার নেই। আপনি লোকালিটির বাইরে উইদিন 5 কিলোমিটার যে কোনো জায়গায় বানাতে পারেন, যেখান থেকে আপনাকে জোম্যাটো এসে ফুডটা কালেক্ট করে পার্টিকুলার যে খাবারটা অর্ডার দিয়েছে তার কাছে পৌঁছে দিতে পারবে। তো এই ব্যবসা এখন খুব ভালো চলছে এবং খুব অল্প পুঁজিতে এই ব্যবসা চালু করা যায়, কারণ এগুলো জন্য বিশেষ হেভি ইনভেস্টমেন্টের প্রয়োজন নেই। সেই কারণে এগুলোকে এমএসএমইর স্টার্ট আপ বিজনেস হিসেবে ধরা হয় এবং এর আপনি প্রচুর গভর্নমেন্ট ফেসিলিটিও পাবেন, লোন ফেসিলিটি পাবেন, সাবসিডি পাবেন। সেগুলোও আপনি দেখে নিতে পারেন। তার জন্য আমি আগে একটা ভিডিও বানিয়েছি, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই সেই ভিডিওটা দেখে আপনি সেই গভর্নমেন্ট স্কিমগুলো আপনি ডিটেলসে জানতে পারবেন। তো চলুন আজকের ক্লাউড কিচেনের যে বিজনেস আইডিয়াটা আপনাদের বলতে চাই সেটা আমি ডিটেলসে দেখাচ্ছি। একটু প্লিজ দয়া করে দেখুন, দেখলে আশা করি আপনাদেরও ভালো লাগবে এবং আপনারাও আপনাদের কিছু ভবিষ্যতে কিছু করার জন্য আপনি এখান থেকে ইন্সপিরেশন পাবেন। তো চলুন দেখা যাক। ক্লাউড কিচেন। হোয়াট ইজ দ্য ক্লাউড কিচেন অর ডেলিভারি অনলি কিচেন বিজনেস মডেল? ক্লাউড কিচেন অথবা ডেলিভারি অনলি কিচেন বিজনেস মডেলটা কি? একটি ক্লাউড কিচেন হলো একটি ডেলিভারি অনলি রেস্তোরাঁ যেখানে খাওয়ার জন্য কোনো শারীরিক জায়গা নেই। এটি সম্পূর্ণরূপে অনলাইন ফুড এগ্রিগেটর বা অনলাইন অর্ডারিং সক্ষম ওয়েবসাইট বা মোবাইল অ্যাপের মাধ্যমে দেওয়া অনলাইন অর্ডারের উপর নির্ভর করে। হোয়াট আর দ্য বেনিফিটস অফ এ ক্লাউড কিচেন? ক্লাউড কিচেনের সুবিধা কি? ক্লাউড রান্নাঘরগুলি ঐতিহ্যগত রেস্তোরাঁকে ছাড়িয়ে যায় যখন এটি প্রশাসনিক ও সরবরাহের খরচ কমিয়ে খাবারের প্রস্তুতিতে মনোযোগ দেওয়ার ক্ষেত্রে আসে। কিছু সুবিধা নিম্নরূপ গণ্য করা হয়, যথা লোয়ার ইনভেস্টমেন্ট কস্ট বা কম বিনিয়োগ খরচ। একটি ক্লাউড রান্নাঘর একটি ফ্রন্ট স্থাপনের প্রয়োজনীয়তাগুলিকে দূরে সরিয়ে দেয়, যার অর্থ ডেকোরেশন, ডিনারওয়্যার, সাইনেজ বা লোকেশন এর জন্য কোনো ভারী খরচ নেই। আপনি যদি ভার্চুয়াল রান্নাঘর সরবরাহকারীদের কাছ থেকে একটি রান্নাঘর লিজ নিতে চান, তবে স্টার্ট আপ খরচ আরও হ্রাস হয়, কারণ নির্মাণ, পরিদর্শন বা জোনিং সম্মতির জন্য কোনো প্রতিশ্রুতি নেই। ফলস্বরূপ আপনি কয়েক সপ্তাহের মধ্যে চালু করতে পারেন। 2 নম্বর,
লোয়ার ওভারহেডস অ্যান্ড হায়ার প্রফিট মার্জিন, নিম্ন ওভারহেড এবং উচ্চতর লাভ মার্জিন। ঐতিহ্যবাহী রেস্তোরাঁগুলি সাধারণত লাভজনক থাকার জন্য লড়াই করে, কারণ তারা উচ্চ ওভারহেড খরচ যেমন লেবার কস্ট, স্টিপলি প্রাইসড ইউটিলিটি এবং অত্যাধিক সম্পত্তি কর খরচ করে। কিন্তু ক্লাউড কিচেনগুলো এগুলো প্রয়োজন হয় না। পরিবর্তে এই রান্নাঘরগুলো একজন বা দুজন শেফের সাথে সীমিত অন ডিম্যান্ড সময়ের ওপর নির্ভর করে, যার ফলে লাভের মার্জিন আরও বেশি হয়। স্কেল সুবিধার আকারে আরও সঞ্চয় করা যেতে পারে যদি রান্নাঘর একাধিক ব্র্যান্ড পরিবেশন করে, যা একই উপাদান ব্যবহার করে হয়। যেমন চাইনিজ এবং থাই দুরকম মেনু একই উপাদান থেকে তৈরি করা যায়। মেনু ফ্লেক্সিবিলিটি বা মেনু নমনীয়তা। ক্লাউড রান্নাঘরে একটি ওয়েব বা অ্যাপ ভিত্তিক অর্ডারিং সিস্টেম একটি মেনু সেট আপ করার সময় আরও নমনীয়তার জন্য অনুমতি দেয়, আরও ফ্লেক্সিবল হয়, এবং একটি থালা হিসাবে এর মূল্য সহজেই গ্রাহকদের প্রতিক্রিয়ার ভিত্তিতে কোনো প্রিন্টিং মেনু খরচ না করেই বাতিল করা যেতে পারে। এটি খাদ্যের অপচয় কমাতেও সাহায্য করে। বেটার এফিসিয়েন্সি, ভালো দক্ষতা। যেহেতু ক্লাউড রান্নাঘরগুলি গ্রাহকের সাথে জড়িত, অর্ডার প্লেসমেন্ট থেকে তার পূর্ণতা পর্যন্ত তারা প্রচুর গ্রাহক ডেটাতে অ্যাক্সেস পায়, যা প্রক্রিয়া, অর্ডার এবং ডেলিভারির সময় এবং কর্মীদের সময়সূচি অপটিমাইজ করতে ব্যবহার করা যেতে পারে। এইভাবে দক্ষতা উন্নত হয়। আপনি যদি একই রান্নাঘর থেকে একাধিক ব্র্যান্ড চালান, তবে কিছু জটিল হয়ে ওঠে। 5 নম্বর, মোর ব্র্যান্ড এক্সপোজার অ্যাট লোয়ার মার্কেটিং স্পেন্ডিং। কম মার্কেটিং খরচে আরও ব্র্যান্ড এক্সপোজার। যেহেতু ক্লাউড রান্নাঘরগুলি হয় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা ডেলিভারি অ্যাপ থেকে বিজ্ঞাপন দেয়, যেগুলির সাথে তাদের টাই আপ আছে, তাই তারা সংকীর্ণ বিপণন চ্যানেলগুলির প্রয়োজনীয়তা বাদ দিয়ে ব্যাপক দর্শকদের কাছে পৌঁছতে পারে। এখন আসছি হাউ টু রান এ ক্লাউড কিচেন রেস্টুরেন্ট। কীভাবে একটি ক্লাউড কিচেন রেস্তোরাঁ চালাবেন। যদিও ক্লাউড কিচেন ব্যবসা একটি অত্যন্ত লাভজনক রেস্তোরাঁর বিন্যাস, এটি সফল হতে অনেক কিছু লাগে। সফলভাবে একটি ক্লাউড কিচেন রেস্তোরাঁ চালাতে কী কী লাগে তা দেখে নেওয়া যাক। নাম্বার 1, অর্ডার টেকিং ইন এ ক্লাউড কিচেন অর ডেলিভারি অনলি রেস্টুরেন্ট। ক্লাউড কিচেন বা ডেলিভারি অনলি রেস্টুরেন্টে অর্ডার নেওয়া কীভাবে হয়। যেহেতু অর্ডার নেওয়ার প্রাথমিক উৎস হলো অনলাইন, তাই ক্লাউড কিচেনের জন্য একটি ক্লাউড কিচেন পিওএস বা পয়েন্ট অফ সেল আবশ্যক। অর্ডার নেওয়ার একাধিক উৎস থাকতে পারে, যেমন বিভিন্ন অনলাইন ফুড এগ্রিগেটর যেমন জোম্যাটো, সুইগি, ফুড পান্ডা। অর্ডারিং সক্ষম ওয়েবসাইট আপনি বানাতে পারেন, এবং টেলিফোন। অর্ডার গ্রহণ করা এবং পরিচালনা করা একটি ঝামেলা হয়ে দাঁড়ায়, কারণ প্রতিটি অনলাইন ফুড এগ্রিগেটর অর্ডার নেওয়ার জন্য একটি পৃথক ট্যাবলেট সরবরাহ করে। পিওএস ছাড়া বিভিন্ন সাইট থেকে আসা বিভিন্ন অর্ডারের সাথে তাল মিলিয়ে রাখা কার্যত অসম্ভব। অর্ডার নেওয়ার আরেকটি উপায় হলো টেলিফোন কলের মাধ্যমে। এর জন্য আপনার একটি কল সেন্টার প্যানেল দরকার, যা সঠিক ব্র্যান্ড এবং আউটলেটের অর্ডারগুলিকে রুট করবে। যখন আপনার একাধিক ব্র্যান্ড একই আউটলেটে কাজ করে, তখন আপনার একটি শক্তিশালী পিওএস সিস্টেমের প্রয়োজন হয়, যা আপনাকে প্রতিটি ব্র্যান্ডের জন্য প্রাপ্ত অর্ডারের সংখ্যা সম্পর্কে বিস্তারিত ইনসাইট দিতে পারে। নাম্বার 2, অর্ডার প্রসেসিং ইন এ ক্লাউড কিচেন। একটি ক্লাউড রান্নাঘরে অর্ডার প্রক্রিয়াকরণ। কীভাবে আপনি অর্ডারটাকে প্রসেস করবেন। ক্লাউড রান্নাঘরে সংগৃহীত অর্ডারগুলি স্ট্যান্ডার্ড অর্ডারের মতো প্রসেস করা হয়। পার্থক্য শুধুমাত্র এই সত্য যে প্রতিটি অর্ডার একটি ভিন্ন ব্র্যান্ডের অন্তর্গত হতে পারে, এবং তাই প্রতিটির অনন্য স্বাদ বজায় রাখা প্রয়োজন। এটি সমাধান করার জন্য আপনি একই শেফের অধীনে বিভিন্ন ব্র্যান্ডের জন্য মনোনীত বিভিন্ন শেফ বা বিভিন্ন রান্নাঘরের এলাকায় খাবার সরবরাহ করতে পারেন। রান্নাঘরের ডিসপ্লে সিস্টেমের সাথে একটি পিওএসে বিনিয়োগ করা সহায়ক হবে, কারণ এটি সরাসরি রান্নাঘরে একটি পর্দায় অর্ডার প্রদর্শন করবে। অর্ডারটি গৃহীত হওয়ার সাথে সাথে এটি রান্নাঘরের কিচেন ডিসপ্লে সিস্টেমে শো করে আপনার কর্মীদের অর্ডারের বিবরণ দেখতে দেয়। একবার অর্ডারটি শেফ দ্বারা প্রস্তুত হয়ে গেলে তিনি রান্নাঘরের ডিসপ্লে সিস্টেমে এটিকে হয়ে গেছে হিসাবে চিহ্নিত করতে পারেন এবং প্যাকেজিংয়ের জন্য পাঠাতে পারেন। তারপর প্যাকেজিংয়ের কর্মীরা অর্ডারটি প্যাক করে ডেলিভারি স্টেশনে পাঠায়। অর্ডার গ্রহণ, প্রস্তুতি, প্যাকেজিং এবং বিতরণের প্রতিটি পর্যায়ে পিওএস দ্বারা রেকর্ড করা হয়। এটি আপনাকে অর্ডার প্রস্তুতির সময় বিশ্লেষণ এবং অপটিমাইজ করতে সহায়তা করবে। আপনি যে কোনো প্রদত্ত পর্যায়ে
যে কোনো ডিলে ট্র্যাক করতে পারেন এবং ল্যাগ কমাতে পদক্ষেপ নিতে পারেন। নাম্বার 3, স্টাফিং এ ক্লাউড কিচেন। একটা ক্লাউড কিচেনে কীভাবে লোক নেবেন। একটি ক্লাউড রান্নাঘর একটি ডাইন ইন বা টেক ওয়ে সুবিধার অভাবের জন্য কোনো অপেক্ষাকারী কর্মী অর্থাৎ ওয়েটারের প্রয়োজন হয় না, তবে এটির জন্য একটি অত্যন্ত দক্ষ রান্নাঘরের কর্মীদের কিচেন স্টাফের প্রয়োজন হয়। আপনার খাদ্য একমাত্র জিনিস যা গ্রাহকের সাথে যোগাযোগ করে, তাই এটি ত্রুটিহীন হতে হবে। সুতরাং দক্ষ শেফদের মধ্যে বিনিয়োগ করা গুরুত্বপূর্ণ, যারা মেনু আইটেমগুলি নির্ধারণ করতে এবং দক্ষতার সাথে প্রস্তুত করতে পারে। একটি ক্লাউড রান্নাঘরে একটি শেফ বিভিন্ন ব্র্যান্ডের খাবার প্রস্তুত করতে পারে বা প্রতিটি ব্র্যান্ডের জন্য মনোনীত বিভিন্ন শেফ থাকতে পারে। আপনি সহজেই 2 থেকে 3 জন বাবুর্চি এবং কয়েকজন সাহায্যকারী সহ একটি ক্লাউড কিচেন পরিচালনা করতে পারেন। তাছাড়া যদি আপনি একটি ইন-হাউস ডেলিভারি সিস্টেম এবং রান্নাঘরের সাহায্যকারী রাখার পরিকল্পনা করেন, তবে আপনার শুধুমাত্র ডেলিভারি বয়দের প্রয়োজন হবে। ম্যানেজিং সাপ্লায়ার্স, সরবরাহকারীদের ব্যবস্থাপনা, অর্থাৎ ক্লাউড কিচেন চালানোর জন্য যে সমস্ত র মেটেরিয়াল প্রয়োজন হয়, কাঁচামালের প্রয়োজন হয়, সেটাকে আপনি কীভাবে ম্যানেজ করবেন। যদিও ক্লাউড রান্নাঘরের জন্য সরবরাহকারীদের চূড়ান্ত করা একটি নিয়মিত বাণিজ্যিক রেস্তোরাঁ রান্নাঘর থেকে খুব বেশি আলাদা নয়, তবুও আপনাকে অবশ্যই এমন একটি সংমিশ্রণ সন্ধান করতে হবে যা আপনার জন্য সেরা। যদি আপনার ব্র্যান্ডের একই বেস উপাদান কিন্তু কিছু ভিন্ন উপাদান থাকে, তাহলে আপনি একই সরবরাহকারীর কাছ থেকে বেস উপাদান এবং বিভিন্ন সরবরাহকারীর কাছ থেকে বিভিন্ন উপাদান অর্ডার করতে পারেন। যদি আপনার সরবরাহকারীর বিভিন্ন ধরনের উপাদান থাকে, তবে আপনি একই সরবরাহকারী থেকে আপনার সমস্ত ব্র্যান্ড অর্ডার করতে পারেন। ঠিক যেমন একজন রেস্তোরাঁ সরবরাহকারীর ক্ষেত্রে আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনার ক্লাউড রান্নাঘরের সরবরাহকারী কেবলমাত্র আদেশের সাথে সময়নিষ্ঠ এবং নির্দিষ্ট। সরবরাহকারীকে চূড়ান্ত করার সময় নিশ্চিত করুন যে আপনি আপনার শর্তাবলী ভালোভাবে নির্দেশ করতে পারেন। প্রতিটি ক্লাউড রান্নাঘর হিসাবে আপনি বিভিন্ন সরবরাহকারীর কাছ থেকে অর্ডার করতে তাদের ইনসিস্ট করতে পারেন, এমনকি যখন অ্যাকাউন্টিং সহজ রাখার প্রয়োজন হয় না। তবে মনে রাখবেন যে আপনি যদি বিভিন্ন ব্র্যান্ড থেকে ছোট ইউনিট অর্ডার করেন, তাহলে আপনার খরচ বেশি হবে। শুধু তাই নয়, আপনি সরবরাহকারীর জন্য একটি ছোট গ্রাহক হয়ে উঠবেন এবং আপনি বিশেষ ডিসকাউন্ট পাবেন না। আমি বলবো যে আপনার সরবরাহকারীকে চূড়ান্ত করার আগে আপনার ব্র্যান্ড জুড়ে আপনার প্রয়োজনীয় সমস্ত উপাদানের একটি তালিকা তৈরি করুন এবং একই সরবরাহকারী থেকে যতটা সম্ভব অর্ডার করার চেষ্টা করুন। এটি ইনভেন্টরি ট্র্যাক রাখা সহজ করে তুলবে। আপনি একজন একক ব্যক্তিকে দায়বদ্ধ রাখতে সক্ষম হবেন। পরিবর্তনের ক্ষেত্রে সমন্বয় করা অনেক সহজ হবে এবং আপনি অর্থ সাশ্রয় করবেন। 5 নম্বর, ম্যানেজিং ইনভেন্টরি ফর ডেলিভারি কিচেনস। ডেলিভারি রান্নাঘরের জন্য ইনভেন্টরি পরিচালনা করা। একটি ক্লাউড রান্নাঘরে ইনভেন্টরি পরিচালনা করা একটি ক্লাউড রান্নাঘর চালানোর সবচেয়ে জটিল কাজ বলে মনে করা হয়, তবে এটা সম্পূর্ণ সত্য নয়। হ্যাঁ, একই ছাদের নিচে একাধিক ব্র্যান্ড থাকা ইনভেন্টরি পরিচালনা করাকে একটু ক্লান্তিকর করে তুলতে পারে, কিন্তু চেক এবং নম্বরগুলির একটি সিস্টেম করে আপনি খুব বিশেষ সমস্যা ছাড়াই এটি পরিচালনা করতে পারেন। একটি স্মার্ট পিওএস সিস্টেম আপনাকে সহজে একাধিক ব্র্যান্ডের স্টক এবং ইনভেন্টরি প্রয়োজনীয়তা পরিচালনা করতে দেয়। আপনি একটি একক ড্যাশবোর্ড থেকে প্রতিটি ব্র্যান্ডের দৈনিক স্টক খরচ এবং প্রয়োজনীয়তা দেখতে এবং পরিচালনা করতে সক্ষম হবেন। প্রয়োজনীয়তার উপর ভিত্তি করে আপনি প্রতিটি ব্র্যান্ডের জন্য স্টক আইটেমগুলির পারচেস অর্ডার বাড়াতে পারেন এবং সহজেই পারচেস পরিচালনা করতে পারেন। 6 নম্বর, হাউ টু মার্কেট এ ক্লাউড কিচেন রেস্টুরেন্ট। কীভাবে একটি ক্লাউড কিচেন রেস্তোরাঁ বাজারজাত করবেন। যেহেতু ক্লাউড কিচেনের তেমন কোনো ফিজিক্যাল আউটলেট নেই, তাই ক্লাউড কিচেনের বিপণনের চাহিদা নিয়মিত রেস্তোরাঁ থেকে অনেক আলাদা। যেহেতু এমন কোনো আউটলেটই নেই যেখানে গ্রাহকরা আসতে পারেন, তাই একটি ক্লাউড রান্নাঘর স্থায়ীভাবে দৃশ্যমানতা হারিয়ে ফেলে। এর জন্য একটি শক্তিশালী বিপণন এবং ব্র্যান্ডিং কৌশল প্রয়োজন। এখানে কিছু জিনিস রয়েছে যা আপনি আপনার ক্লাউড রান্নাঘর বাজারজাত করতে পারেন। একটা হচ্ছে হ্যাভ অ্যান অনলাইন প্রেজেন্স, একটি অনলাইন উপস্থিতি রাখুন। যেহেতু ক্লাউড কিচেন মডেল কোনো শারীরিক উপস্থিতি নেই, আপনাকে অবশ্যই নিজের জন্য একটি অনলাইন উপস্থিতি তৈরি করতে হবে। এটি আপনার রেস্তোরাঁগুলিকে একটি ভার্চুয়াল ঠিকানা দেবে এবং
গ্রাহকদের আপনাকে সহজেই খুঁজে পেতে সক্ষম করবে। একটি ওয়েবসাইট এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া পেজ থাকা যথেষ্ট হবে না, আপনাকে সেগুলিকে নিয়মিত আপডেট করতে হবে এবং যতটা সম্ভব ইন্টারেক্টিভ করতে হবে, কারণ এটিই একমাত্র মাধ্যম যার মাধ্যমে আপনার গ্রাহকরা আপনার কাছে পৌঁছাতে পারে। সেখানে তাদের কথা শুনুন, কথা বলুন, মন্তব্যে অংশগ্রহণ করুন এবং সেখানে কোনো নেতিবাচক প্রতিক্রিয়ার সমাধান করুন। আপনার অনুসরণকারীরা আপনার সবচেয়ে বিশ্বস্ত গ্রাহক, মনে রাখবেন। 2 নম্বর, থার্ড পার্টি ইন্টিগ্রেশনস। থার্ড পার্টির ইন্টিগ্রেশন কীভাবে করবেন? আজকাল বেশিরভাগ মানুষ জোম্যাটো, সুইগি এবং ফুডপান্ডার মতো অনলাইন অ্যাপ ব্যবহার করে অর্ডার করে। তাদের সাথে আপনার একীকরণ, ইন্টিগ্রেশন আবশ্যক। এই গুলিতে থাকার ফলে আপনি হোম ডেলিভারির জন্য আরও অর্ডার পাবেন এবং যেহেতু তাদের ডেলিভারি মেকানিজম আছে, ডেলিভারির খরচ আপনার পকেট থেকে বের হবে না। তাছাড়াও এই প্ল্যাটফর্মগুলিতে থাকা আপনাকে আপনার সম্ভাব্য গ্রাহকদের কাছে আবিষ্কারযোগ্য করে তুলবে। এই অ্যাপগুলির মাধ্যমে অর্ডার করা বেশিরভাগ লোকই জানেন না যে তারা কোন রেস্তোরাঁ থেকে খাবারের অর্ডার দিচ্ছেন। তারা যা জানে তা হলো খাবারটি ভালো, তারা একটি নতুন জায়গা চেষ্টা করতে পারে। তাই বৃহৎ আকারে নিজেকে এক্সপোজ করতে সেখানে সমস্ত ডেলিভারি প্ল্যাটফর্মের সাথে নিজেকে ইন্টিগ্রেট করুন। 3 নম্বর, টাই আপস উইথ কমপ্লিমেন্টারি রেস্টুরেন্টস। কমপ্লিমেন্টারি রেস্টুরেন্টের সাথে টাই আপ করুন। আপনার ব্র্যান্ডের উপস্থিতি তৈরি করতে এবং লোকেদের আপনার খাবার চেষ্টা করার জন্য আপনি অন্যান্য রেস্তোরাঁগুলির সাথে টাই আপ করতে পারেন, যেগুলি আপনার সরাসরি প্রতিযোগী নয়। এটি অনলাইন খাবারগুলিতেও বাড়ানো যেতে পারে। শুধু অন্যান্য রেস্তোরাঁ নয়, আপনি আপনার নিজস্ব ক্লাউড রান্নাঘরে ব্র্যান্ডগুলির মধ্যে এই ধরনের প্রচার চালাতে পারেন। আপনি যদি ক্লাউড কিচেন ফরম্যাটে একটি চাইনিজ রেস্তোরাঁ চালান এবং একটি ভিন্ন ব্র্যান্ডের নামে একটি ডেজার্ট বার প্রবর্তন করেন, তাহলে আপনার নিজের চাইনিজ ব্র্যান্ডের সাথে একই স্কিম সংযুক্ত থাকতে পারে। 4 নম্বর, SMS এবং ইমেল মার্কেটিং। এটা কীভাবে করবেন? SMS এবং ইমেল বিপণন যদিও নতুন নয়, তবুও ক্লাউড কিচেন বিপণনের ক্ষেত্রে ততটাই বৈধ। প্রকৃতপক্ষে আপনার নিয়মিত গ্রাহকদের আপনার নতুন মেনু আইটেম বা প্রতিযোগিতার সাথে একচেটিয়া অফার এবং ইমেল বার্তা প্রেরণ করা, যা আপনি আপনার চালানোর পরিকল্পনা করছেন তাদের মনে আপনাকে সতেজ রাখবে। একটি ক্লাউড কিচেন হিসাবে আপনার আরও আধুনিক মেনু উদ্ভাবনগুলি মিস হতে পারে, কারণ লোকেরা একটি নির্দিষ্ট খাবারের কথা মাথায় রেখে ক্লাউড রান্নাঘর থেকে অর্ডার করে। আপনি মেনুতে যোগ করেছেন এমন নতুন খাবারের বিষয়ে SMS আপডেট, আপনি এই খাবারগুলির জন্য যে স্কিমগুলি চালাচ্ছেন বা পরবর্তী অর্ডারের সাথে প্রশংসাসূচক রেসিপি পাওয়ার কোডগুলি আপনার গ্রাহকদের আপডেট রাখবে এবং অর্ডারগুলি আসতে থাকবে। 5, ডিস্ট্রিবিউটিং ফ্লায়ার্স অ্যান্ড প্যাম্পলেটস। ফ্লায়ার এবং প্যাম্পলেট বিতরণ কিভাবে করবেন এবং কেন করবেন? ক্লাউড কিচেন অনলাইন থাকার মানে এই নয় যে অফলাইন বিপণন ক্লাউড কিচেনগুলির জন্য একটি বিকল্প নয়। মনে রাখবেন, নিয়মিত কলের মাধ্যমে একটি ক্লাউড কিচেনে প্রচুর পরিমাণে অর্ডার আসে। অর্ডার করার এই চ্যানেলটিকে প্রচার করতে এবং ইন্টারনেট প্রজন্মের সাথে জড়িত নয় এমন লোকেদের মধ্যে একটি পরিচয় তৈরি করতে ফ্লায়ার এবং প্যাম্পলেট বিপণনই হলো পথ। আপনি ফ্লায়ারগুলি বিতরণ করতে পারেন যা আপনার মেনু হিসেবে দ্বিগুণ হয়ে যায় এবং এটিতে আপনার ওয়েবসাইট লিঙ্ক এবং ফোন নম্বর রেখে যায়। পরিবারগুলি বেশিরভাগই এই ফ্লায়ারগুলি সংরক্ষণ করে এবং পরবর্তী অর্ডারের সময় সেগুলি ব্যবহার করে। এখন আপনাকে ইন্ডিয়াতে ক্লাউড কিচেন করার কিছু আরও টিপস আমি এখানে অ্যাড করছি। এইভাবে, অল ইউ নিড টু নো অ্যাবাউট হাউ টু ওপেন এ ক্লাউড কিচেন ইন ইন্ডিয়া। ভারতে কীভাবে একটি ক্লাউড কিচেন খুলতে হয় সে সম্পর্কে আপনার যা যা জানা দরকার সেটা আমি এখানে অ্যাডিশনালি দিচ্ছি। এটা ভালো করে একটু শুনে নিন। প্রথম হচ্ছে ডিসাইডিং দি লোকেশন অফ দ্য ক্লাউড কিচেন রেস্টুরেন্ট। ক্লাউড কিচেন রেস্তোরাঁটার অবস্থান কীভাবে নির্ধারণ করবেন? ক্লাউড রান্নাঘরের মডেলে ফুটফল, পার্কিং স্পেস এবং হাই এন্ড সাইটের দরকার নেই। কম ভাড়ার সাথে সঠিক স্যানিটেশন এবং জল সরবরাহ থাকলেই হলো। এছাড়াও গ্রাহক জনসংখ্যায় এবং আপনি যে ধরনের খাদ্যপণ্য বিক্রি করছেন তার উপর ভিত্তি করে অবস্থানটি বেছে নেওয়া উচিত। ক্লাউড রান্নাঘরটি এমন হওয়া উচিত যেখানে আপনি যে খাবারটি অফার করবেন তার উচ্চ চাহিদা রয়েছে।
2 নম্বর, ইমপ্লিমেন্টিং দ্য অনলাইন ফুড অর্ডারিং। অনলাইন খাদ্য অর্ডার বাস্তবায়ন কীভাবে করবেন। একবার আপনি অবস্থানের বিষয়ে সিদ্ধান্ত নিলে আপনাকে অর্ডার গ্রহণ করার প্রযুক্তির বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। অনেক অনলাইন অর্ডারিং এবং ডেলিভারি প্ল্যাটফর্ম রয়েছে, যেমন সুইগি, জোম্যাটো, ফুডপান্ডা ইত্যাদি, যা আপনার পক্ষ থেকে অনলাইন অর্ডার গ্রহণ করে এবং আপনাকে আপনার গ্রাহকদের কাছে খাবার সরবরাহ করে। এই কোম্পানিগুলি সাধারণত প্রতি অর্ডার আপনার আয়ের 18 থেকে 30% চার্জ করে। কিছু ফুড টেক কোম্পানির জন্য এককালীন ফিও জড়িত। যেহেতু এই ক্লাউড রান্নাঘর গ্রাহকদের আকর্ষণ করার জন্য শুধুমাত্র তার অনলাইন উপস্থিতির উপর নির্ভর করে, তাই অনলাইনে খাবার অর্ডার করার বিকল্প সহ একটি ওয়েবসাইট অবশ্যই একান্ত আবশ্যক। বিভিন্ন ওয়েবসাইট বিকাশকারীরা আপনার জন্য একটি ভালো অপটিমাইজ ওয়েবসাইট তৈরি করে দিতে পারে। 3 নম্বর, অ্যাকোয়ারিং দ্য লাইসেন্সেস ফর দ্য অনলাইন কিচেন্স। অনলাইন রান্নাঘরের জন্য কিছু কিছু লাইসেন্সের প্রয়োজন, সেটা কি কি সেটা বিশদে জানুন। লাইসেন্সিং একটি রেস্তোরাঁ স্থাপনের একটি অবিচ্ছেদ্য অঙ্গ। ঝামেলামুক্ত ব্যবসা করার জন্য প্রথম মাসে কিছু লাইসেন্স সংগ্রহ করা অপরিহার্য। এগুলি হলো FSSAI মানে ফুড লাইসেন্স, GST রেজিস্ট্রেশন, মিউনিসিপ্যাল হেলথ ট্রেড লাইসেন্স, ফায়ার লাইসেন্স ইত্যাদি। সমস্ত পারমিটের জন্য আবেদন করার জন্য একটি এজেন্সি নিয়োগের পরামর্শ নেওয়া উচিত, কারণ এটি সবচেয়ে ক্লান্তিকর এবং সময় সাপেক্ষ কাজ, এবং এটা এজেন্সির থ্রু দিয়ে করলে তাড়াতাড়ি আপনি এগুলো সংগ্রহ করতে পারবেন। 4 নম্বর, কিচেন ইকুইপমেন্ট, র মেটেরিয়াল অ্যান্ড প্যাকেজিং নিডেড ফর এ ক্লাউড কিচেন। ক্লাউড কিচেনের জন্য রান্নাঘরের সরঞ্জাম, কাঁচামাল এবং প্যাকেজিংয়ের প্রয়োজন। রান্নাঘর স্থাপনের জন্য খরচ আপনার দেওয়া খাবার এবং খাবারের উপর নির্ভর করে পরিবর্তিত হবে। উদাহরণস্বরূপ, বার্গার, পিৎজা, পাস্তা এবং স্যান্ডউইচের জন্য মতো আইটেম পরিবেশন করতে চায় এমন একটি ক্লাউড রান্নাঘর স্থাপনের খরচ মোটামুটি আপনার 2 লাখ টাকার বেশি হবে না। আপনি যদি নতুন ইলেকট্রনিক আইটেম এবং পুরনো সরঞ্জাম যেমন টেবিল, র্যাক এবং স্টোরিং সেলফস কেনেন, তবে আপনি প্রচুর অর্থ সঞ্চয় করতে পারেন। চিমনি, ডিপ রেফ্রিজারেটর এবং বার্নারের মতো ভারী যন্ত্রপাতির কারণে খরচ বেড়ে যেতে পারে। আপনি যদি একই রান্নাঘর থেকে একাধিক ব্র্যান্ড চালানোর পরিকল্পনা করেন, তাহলে আপনি একাধিক ব্র্যান্ডের জন্য একই রান্নাঘরের সরঞ্জাম এবং সংস্থানগুলি ব্যবহার করতে পারেন। এটি আপনাকে সরঞ্জাম খরচ বাঁচাতে সাহায্য করবে। ক্লাউড কিচেন অপারেশন শুরু করার জন্য প্রয়োজনীয় কাঁচামাল আপনি যে ধরনের খাবার দিচ্ছেন তার উপর নির্ভর করে। কাঁচামালের জন্য এই পর্যায়ে সঠিক বিক্রেতা নির্বাচন করা গুরুত্বপূর্ণ। আপনার প্যাকেজিংয়ের জন্য একটি অতিরিক্ত বাজেট বরাদ্দ করা উচিত, কারণ এটি গ্রাহকদের জন্য একটি ব্র্যান্ড রিকল তৈরি করতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডেলিভারির সময় খাবারের মান বজায় রাখার জন্য প্যাকেজিং অবশ্যই মজুত হতে হবে। প্যাকেজিং গ্রাহকের মনে ভালো ছাপ ফেলে, তাই নিশ্চিত করুন যে প্যাকেজিংয়ে আপনার রেস্টুরেন্টের লোগো রয়েছে এবং আপনার রেস্টুরেন্টের থিম এবং ধারণা প্রতিফলিত করছে। নম্বর 5, স্টাফ রিকোয়ারমেন্ট ইন এ ক্লাউড কিচেন রেস্টুরেন্ট। একটি ক্লাউড কিচেন রেস্টুরেন্টে কী কী কর্মীদের প্রয়োজন। একটি সফল রেস্তোরাঁর পিছনে গোপন সসটাই হলো সেই দল যেটি এটির জন্য কাজ করে। শেফ দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কারণ তারা কেবল খাবার প্রস্তুত করে না, মেনু ডিজাইনেও সহায়তা করে। একটি অনলাইন রান্নাঘরে ন্যূনতম 5 জন কর্মচারী প্রয়োজন। আপনার কমপক্ষে 2 জন শেফ, 2 জন হেল্পার এবং 1 জন গৃহকর্মীর প্রয়োজন হবে। কর্মীদের বেতন তাদের অভিজ্ঞতার উপর নির্ভর করে। লেভেল 1 শেফের গড় বেতন হলো 14,000 থেকে 15,000। হেল্পার এবং অন্যান্য কর্মীদের বেতন তাদের কাজের ভিত্তিতে 6,000 থেকে 8,000 টাকার মধ্যে। রান্নাঘরের কর্মী ছাড়াও অনলাইনে এবং টেলিফোন অর্ডার গ্রহণের জন্য ডেলিভারিতে 2 জন এবং কাউন্টারে 1 জন কর্মচারী প্রয়োজন। এখানে আমরা আপনাকে তৃতীয় পক্ষের বিতরণ পরিষেবাগুলির সাথে অংশীদারি করার সুপারিশ করতে চাই, যা প্রতি অর্ডার ভিত্তিতে কাজ করে। 6 নম্বর, স্টাফ ইউনিফর্ম ফর ক্লাউড কিচেন এমপ্লয়িজ। ক্লাউড কিচেন কর্মচারীদের জন্য স্টাফ ইউনিফর্ম। একটি ক্লাউড রান্নাঘরের জন্য কেউ অনুভব করতে পারে যে একটি কর্মীদের ইউনিফর্মের প্রয়োজন নেই, কিন্তু
শৃঙ্খলা, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং স্বাস্থ্যবিধি বজায় রাখার জন্য একটা ড্রেস কোড দরকার। এছাড়াও ক্লাউড রান্নাঘরে কর্মীদের প্রয়োজনীয় স্বাস্থ্যবিধি এবং সুরক্ষামান সরঞ্জাম যেমন মাস্ক, চুলের ক্যাপ এবং গ্লাভস সরবরাহ করুন। পয়েন্ট অফ সেল টেকনোলজি নিডেড ফর এ ক্লাউড কিচেন, পিওএস দরকার। একটি ক্লাউড রান্নাঘরের জন্য প্রয়োজনীয় বিক্রয় প্রযুক্তির পয়েন্ট। পুরো অনলাইন খাদ্য অর্ডারিং এবং ডেলিভারি সিস্টেম খাদ্য অর্ডারের যথাযথ গ্রহণযোগ্যতার উপর ব্যাপকভাবে নির্ভরশীল। বিভিন্ন অনলাইন অর্ডারিং প্ল্যাটফর্ম থেকে আসা অর্ডারের সংখ্যার উপর নজর রাখা অপরিহার্য। রেস্তোরাঁগুলির মসৃণ কার্যকারিতার জন্য অর্ডারগুলির ট্র্যাকিং এবং বিস্তারিত রিপোর্টিং অপরিহার্য। অনলাইন অর্ডারিং ওয়েবসাইটের প্রয়োজনীয়তা অনুসারে কাস্টমাইজ করা একটি পিওএস নির্বাচন করুন। 8 নম্বর, মোবাইল ফোনস অ্যান্ড আদার মিসলেনিয়াস আইটেম, মোবাইল ফোন এবং অন্যান্য বিবিধ আইটেম। একটি অনলাইন রান্নাঘরের জন্য একটি বোর্ড লাইন, মোবাইল ফোন, উচ্চগতির ইন্টারনেট, স্টেশনারি ছোট কাউন্টার এবং চেয়ার প্রয়োজন। এছাড়াও আপনি একটি ক্লাউড টেলিফোনি সাবস্ক্রিপশনও পেতে পারেন, যা নিশ্চিত করে যে কোনো মিস কল না হয়। আপনি প্রশিক্ষণের উদ্দেশ্যে কল রেকর্ড করতে পারেন। নাম্বার 9, মার্কেটিং রিকোয়ার্ড ফর এ ক্লাউড কিচেন, একটি ক্লাউড কিচেনের জন্য মার্কেটিং প্রয়োজন। সঠিক বিপণন এবং বিজ্ঞাপন একটি রেস্টুরেন্টের সাফল্যের জন্য অপরিহার্য। একটি ক্লাউড রান্নাঘরের জন্য বিপণন আরও বেশি প্রয়োজনীয় হয়ে ওঠে, কারণ এটি অর্ডার পাওয়ার একক উৎস হয়ে ওঠে। যেহেতু আপনি অবস্থান এবং অন্যান্য রক্ষণাবেক্ষণের জন্য খরচ করছেন না, আপনি বিপণনের জন্য আলাদা করে রাখতে পারেন খরচ। অনলাইন বিপণন ক্লাউড রান্নাঘরের পক্ষে বেশ ভালো কাজ করে। আপনাকে প্রথমে যা করতে হবে তা হলো আপনার রেস্তোরাঁকে রেস্তোরাঁর তালিকায় নিবন্ধিত করা এবং জোম্যাটো, ট্রিপঅ্যাডভাইজার, বার্প ইত্যাদির মতো সাইটগুলি পর্যালোচনা করা এবং আপনার নিয়মিতভাবে কাজ থেকে ইতিবাচক এবং পর্যালোচনাগুলিকে উৎসাহিত করা। এছাড়াও আপনি একচেটিয়া ডিল এবং ডিসকাউন্ট বিজ্ঞাপনের জন্য ফেসবুক ব্যবহার করে দেখতে পারেন। শেষ যেটা আসছে সেটা হচ্ছে, হাউ মাচ ডাজ ইট কস্ট টু স্টার্ট এ ক্লাউড কিচেন, একটি ক্লাউড কিচেন শুরু করতে কত খরচ হয়। ক্লাউড রান্নাঘর আপনার গ্রাহকদের যেখানে খাবার সরবরাহ করতে একটি হাব অ্যান্ড স্পোক সিস্টেম ব্যবহার করে। যেহেতু ক্লাউড রান্নাঘরে ডাইন ইন অনুমোদিত নয়, তাই রেস্তোরাঁগুলি আসবাবপত্র এবং কর্মচারীদের খরচের মতো সম্পদের অর্থ সাশ্রয় করতে পারে। ভারতে একটা রেস্তোরাঁ স্থাপন করতে যা খরচ লাগে তার 1/3 আপনি ক্লাউড রেস্তোরাঁ বানাতে পারেন। একটি ক্লাউড রান্নাঘরের খরচের দুটি অংশ রয়েছে, অপারেশন এবং মার্কেটিং কার্যক্রম। একটি ক্লাউড রান্নাঘরে একটি ফ্র্যাঞ্চাইজি ইউনিট শুরু করতে আপনার প্রায় 30 লক্ষ টাকা প্রয়োজন। 150 থেকে 300 বর্গফুট আয়তনের জন্য ভাড়া 45,000 থেকে 1 লাখ টাকা। যদি আপনি এটি অ্যানুয়াল লিজে নেন তাহলে হয়তো আরও সস্তায় হয়ে যাবে। সরঞ্জামের দাম 3.5 থেকে 4 লক্ষ টাকার মধ্যে। অভ্যন্তরীণ অংশের দাম 2.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকা। লাইসেন্স, রেজিস্ট্রেশন এবং সিকিউরিটি ডিপোজিটের মতো খরচ 2 লাখ টাকার বেশি হওয়া উচিত নয়। এছাড়াও রান্নাঘর চালাতে আপনার মাসে প্রায় 1 লক্ষ টাকা খরচ হয় যদি আপনি প্রতি শিফটে 7-8 জন লোক নিয়োগ করেন। আপনি বিপণন এবং বিক্রয়ের জন্য অবশিষ্ট তহবিল ব্যবহার করতে পারেন, যেমন অনলাইনে নতুন গ্রাহক পাওয়া, সোশ্যাল মিডিয়া মার্কেটিং, ব্র্যান্ডিং, প্যাকেজিং, বিক্রয় পয়েন্ট এবং ইনভেন্টারি। ক্লাউড রান্নাঘরের জন্য বিপণন সম্পর্কে ভালো জিনিস হলো এটি ব্যয়বহুল নয়। একটি সামাজিক মিডিয়া উপস্থিতি তৈরি করতে প্রতি মাসে প্রায় 30,000 টাকা প্রয়োজন এবং ব্র্যান্ডিং ও প্যাকেজিং খরচ 50 থেকে 60,000 টাকার মধ্যে। এছাড়াও আপনাকে তৃতীয় পক্ষের সমষ্টিগত খরচ বিবেচনা করতে হবে। জোম্যাটো এবং সুইগির মতো এগ্রিগেটরদের চার্জ শুধুমাত্র যখন একজন গ্রাহক তাদের তালিকায় ক্লিক করে, সুতরাং ইনিশিয়াল কোনো খরচা আপনার নেই। রেস্তোরাঁ শিল্প যে গতিতে ক্রমবর্ধমান হচ্ছে, ক্লাউড কিচেন হলো পরবর্তী নতুন জিনিস। তারা শুধুমাত্র ভালো খাবার পরিবেশনের স্বপ্নকে কাছাকাছি নিয়ে আসে না, বরং উচ্চ ভাড়া এবং বিনিয়োগের চ্যালেঞ্জগুলি দূর করে এটিকে অ্যাক্সেসযোগ্য করে তোলে এবং কম খরচে খাবার পরিবেশন করা যায়। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখলেন এটা আইডিয়াটা। আশা করি আপনাদের খুবই ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি কিছু এক্সট্রা কিছু ইনফরমেশান চান তো সেটাও কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেগুলো ফিডব্যাক দেওয়ার। এবং কাইন্ডলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান বেলটা ক্লিক করে দেবেন যাতে
পরবর্তীকালে কোনো ভিডিও বানালে বা নতুন কোনো বিজনেস আইডিয়া আমি আপলোড করলে সেটা আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। তো আজকের এই অবধি, নমস্কার, ভালো থাকবেন।